একটি বৃষ্টির দিনের গল্প। এটা গল্পও হতে পারে, আবার নাও হতে পারে। যাই হোক, শুরু করি। যেমন এই ছেলেটা কত উপর থেকে লাফ দিল। ও মা! আকাশটা মেঘলা, আর আমিও বৃষ্টির অপেক্ষায়। কিন্তু অন্যদিকে বাতাস বইছে, ঝড়ো বাতাস, যা মনকে রাঙিয়ে দেবে, সাথে কিছু বালুও দিবে। বাতাস আর বৃষ্টির শব্দ জোস লাগতেছে, মাশাআল্লাহ। অনেকে আবার মাছ ধরায় ব্যস্ত, কিন্তু এই জালের মধ্যে মাছই ওঠে নাই। আমি নাকি কোফা? যেমন এই ছেলেটা কত উপর থেকে লাফ দিল। ও মা! হাল চাষের এই সনাতন পদ্ধতি বহু বছর পরে দেখলাম। এখন মই দিতেছেন, তারপর ধান রোপণ হবে। বৃষ্টি দিয়েই শুরু, বৃষ্টি দিয়েই শেষ। টাটা।